Hello friends, Assalamu alaikum. Welcome to my new channel Toufiq Vlogs and Moto Traveler. এটা আমার নতুন একটি পেজ এবং নতুন একটি ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই শীতের সকাল বলে ভুল হবে, অলরেডি এখন দুপুর হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যে এখন ভোর সকাল। তো আপনাদের সবার কাছ থেকেই আমি দোয়া, ভালোবাসা এবং বেশি বেশি সাবস্ক্রাইব আশা কামনা করছি। আমার চ্যানেলটাকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সামনে আরও ভিডিও করার উৎসাহ পাই আপনাদের কাছ থেকে, এবং আমার চ্যানেলটি দিয়ে যাতে আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, সেই দোয়া করবেন। কারণ এখন তো চারদিকে সব অসুস্থ ভ্লগস, অসুস্থ কন্টেন্ট এসব দ্বারাই ভরে গেছে। তো এর মাঝখানে চাচ্ছি আপনাদেরকে একটু ভালো কিছু উপহার দেওয়ার জন্য। বিসমিল্লাহ। তো আমি বাইক রাইডিং করতেছি অলমোস্ট 7 বছর হয়ে গেছে, 6-7 বছর হবে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে আমার অলরেডি অনেক ঘোরা হয়ে গেছে, কিন্তু কখনো এরকম মোটো ব্লগ করা বা মোটো ব্লগিং করবো, ভিডিও কন্টেন্ট করব, এরকম চিন্তা মাথায় আসেনি। তো ইদানিং দেখতেছি সবাই বিভিন্ন রকম ব্লগ, বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে। তো সেখান থেকেই আমারও একটু ইচ্ছা জাগলো মনে, যে আমিও দেখি কিছু একটা করতে পারি কি না। আমি তো আসলে এটা আমার পেশা না, বা এটা আমার করতে হবে এমন তো না। তো আমি করতেছি যে প্রায় তো মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ট্যুরে যাওয়া হয়, যদি আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি, এবং আমার লাইফের সাথে যা যা হয় ট্রাভেলিং টাইমে আপনার সাথে শেয়ার করতে পারি, এবং বিভিন্ন বাইক নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা, বিভিন্ন আলোচনা আপনাদের কাছ থেকে জানতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো। আসলে এখান থেকেই আসলে এই ভিডিও করা, যে যদি পাশাপাশি আপনাদেরকে একটু বিনোদন দিতে পারি। তো এখন যাচ্ছি আমি মিরপুর 10-এর ফলপট্রি, ওখানে যাচ্ছি। রিসেন্টলি 1-2 দিনের ভিতরেই আমার একটি ট্যুর আছে আপনার শেরপুরে, ময়মনসিংহ শেরপুর। তো দুঃখিত। তো সেই ট্যুরে অবশ্য আমার বের হওয়া হবে, রাত্রে আমি বের হব। তো গাড়ির টুকিটাকি কিছু কাজ করাবো, এবং আমার যেই মিটার আছে, মিটারে হালকা ডার্ক পলি করাবো, কারণ রাত্রেবেলা ওই মিটারের আলোটা আমার হেলমেটের ভাইজারে যখন পড়ে তখন আমার সামনে দেখতে কিছুটা কষ্ট হয়। আর এখন তো একই তো খুব শীত, প্রচুর কুয়াশা, রাস্তায় প্রচুর কুয়াশা থাকবে। তো যাতে কোনো ব্যাঘাত না ঘটে আমার রাইডিংয়ে, এবং আল্লাহ তাআলার রহমতে যাতে আমি সুন্দরভাবে আমার গন্তব্যস্থলে যেন পৌঁছাইতে পারি, সবাই তো সেই দোয়া করবেনই। তো এই কারণেই আসলে আমার এখানে একটু ডার্ক ব্ল্যাক পলি লাগানোর চিন্তা ভাবনা। তো আলোটা আর কি খুব বেশি, যে কারণে দেখতে খুবই কষ্ট হয় মোটামুটি। তো আরও টুকিটাকি কিছু কাজ আছে, একটা শু গার্ডও লাগাবো। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সহি সালামতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে, যাতে আমি আমার গন্তব্যস্থলে সুন্দরভাবে পৌঁছাইতে পারি। কারণ রোডে তো এখন ইদানিং এত পরিমাণের দুর্ঘটনা, এত পরিমাণে অ্যাক্সিডেন্ট, এগুলো বাড়ছে যা বলার মতন না। এগুলো সবই হলো অসতর্কতা। আর অবশ্যই রাইডিং করার সময় আমরা সবাই খেয়াল রাখবো সামনে পিছনে, এবং কিছুক্ষণ পরপর অবশ্যই আমরা সাইড মিররে তাকাবো, কারণ যতটা সতর্ক থাকবেন, সেফলি গাড়ি চালাবেন, এটা আপনার জন্যই ভালো। আর রাইডিং স্লো বলবো না, হাইওয়ে রোডে আপনাকে আপনার গতি রোডের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে, কারণ হাইওয়ে রোডে খুব আস্তে চালালেও হবে না, আবার একদম খুব জোরে যে আপনি গাড়ি রাইডিং করবেন খুব ফাস্ট তাও না। আপনার আয়ত্তের ভিতরে রেখে আপনি গাড়ি চালাবেন।
তো ওই হাইওয়ে রোডে অবশ্যই এটা আমার প্রথম ড্রাইভ না, বাইক নিয়ে আমার প্রথম না হাইওয়ে রোডে। আমি আরও অনেক জায়গায় ট্যুর দিয়েছি আমার এই বাইক নিয়েই। আমি ঢাকা টু বরিশাল, ঢাকা টু কুয়াকাটা, ঢাকা টু যশোর বেনাপোল, দেন আপনাদের সারসা, নাভারন, ঝিকরগাছা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন অঞ্চলে অবশ্যই আমার অনেকবার অসংখ্যবার ট্রাভেল করা হয়েছে। তবে শীতের মধ্যে কখনো আমার এরকম লং জার্নি হয় নাই। শীতের মধ্যে আমার এই প্রথম শীতের জার্নি, আমার এই প্রথম কোথাও দূরে কোথাও জার্নি। আর হাইওয়ে রোডে যখন আমরা বাইক চালাবো অবশ্যই আমরা সামনের গাড়ির গতিবিধি দেখে তারপরে গাড়ি চালাবো। এবং এই যে দেখেন, যেমন এক বাইকার ভাই আমার ফোনে দেখেন রাস্তার মাঝখানে দেখেন কি অবস্থা। এইসব অনেকগুলো কারণেই এই অ্যাক্সিডেন্টগুলো আসলে রাস্তায় ঘটে। এভাবে উনি কিন্তু চাইলে একটু সামনে গিয়ে ইন্ডিকেটর দিয়ে সামনে গিয়ে চাপিয়ে বা কোথাও একটু রিল্যাক্সে দাঁড়িয়ে তারপরে তো উনি ফোনটা ব্যবহার করতে পারতো। তো এই কিছু কারণেই আসলে রোডে অ্যাক্সিডেন্টগুলো খুবই পরিমাণে বেড়ে গেছে। ও মাই গড, রাস্তায় পানি। আমি তো আমার ব্যাগ মাঠগার্ডও খুলে ফেলেছি। শীতের সময় মাঠগার্ডের খুব একটা প্রয়োজন হয় না, যার দরুন আমি আমার মাঠগার্ড খুলে ফেলেছি। কিন্তু এখানে পানি, আমার গাড়ি আবার ওয়াশ করানো লাগবে যাওয়ার আগে। আমি কিছুদিন আগে গাড়িটা ওয়াশ করে রেখেছি আমার ট্যুরের জন্য, কিন্তু মনে হচ্ছে গাড়িটা আবার ওয়াশ করে তারপরে আমার বের হতে হবে। অবশ্যই দেখতে ভালো হয়েছে, শীতকালে রাস্তায় প্রচুর পরিমাণের ধুলা থাকে। এই পানিটা দেওয়ার কারণে অনেকটা ধুলা বালু অনেকটা কম হবে, কিন্তু গাড়ির 12টা বেজে গেছে। তো যেটা বলতেছিলাম যে হাইওয়ে রোডে চলাচল করার সময় বিশেষ করে বাস এবং ট্রাক এগুলো থেকে খুবই সাবধানে থাকবেন, কারণ এরা না মানে কোনো ইন্ডিকেটর, না কোনো স্পিড লিমিটেডের, যখন তখন যে কোনো সময় যে কোনোভাবে ওরা গাড়ি টান দিচ্ছে, ব্রেক করতেছে, এরকম অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে হঠাৎ ব্রেক আর এই যে হঠাৎ করে ডান থেকে বাম লেন, বাম থেকে ডান লেনে চলে আসা, আসলে এই জিনিসটাই অ্যাক্সিডেন্টের মূল কারণ। এবং বিশেষ করে কিছু ট্রাক আছে, ট্রাক চালকরা যারা আছে তারা তো ওভারলোড, তো প্রথমত তারা অতিরিক্ত ওভারলোড করে। তারা ওভারলোড করার কারণে গতি নিয়ন্ত্রণ থাকে না তাদের, এবং তারা যতটুকু গতি থাকার কথা তার থেকেও হিউজ পরিমাণে গতি দিয়ে গাড়ি চালায়। এবং সবচেয়ে বড় কথা হলো তারা ওভার স্পিডিং করার চেষ্টা করে, এবং চোখে ঘুম নিয়েই অনেক সময় অনেকে গাড়ি তার ট্রাক চালায়। এবং দেখা যায় তারা আজকেই ধরেন যশোর থেকে ঢাকায় আসলো, আবার কিছুক্ষণ আবার দেখা যায় 1 ঘন্টা রেস্ট নিয়েই তারা আবার ঢাকা থেকে যশোর বা অন্য কোথাও একটা যাওয়ার আসলে প্রোগ্রাম করে। তারা দেখা যায় তারা আবার অন্য কোথাও যাবে। তো এই সব মিলেই আসলে হাইওয়ে রোড, তো এর জন্যই আমাদের সবার খুবই সতর্কতার সাথে হাইওয়ে রোডে গাড়ি চালাইতে হবে। আমি যতটা পারতেছি পানি থেকে বেঁচে গাড়ি চালাবার চেষ্টা করতেছি, কারণ আমার গাড়িটা আমি আমার গাড়িটা খুব বেশি ভালোবাসি, এবং আমি খুব যত্ন করি এবং যত্ন করার চেষ্টা করি, এবং খুব ভালোভাবে প্রতিটা জিনিসই মেনটেন করার চেষ্টা করি আমার গাড়ির, কারণ এটা আমার একটা ভালোবাসার একটা স্থান, এটা আমার ভালোবাসার একটা জায়গা এই গাড়ি। এবং আমি সবসময় চেষ্টা করি খুব সেফলি গাড়ি চালাতে। তো বেশি করে সময় নেব আপনার কাছ থেকে। আমার এখন অবশ্যই আমার এখানে একটা ব্যাংকে কাজ আছে, আলারফা ইসলামিকের এজেন্ট ব্যাংকে। আমাদের কিছু ক্যালেন্ডার আছে, এখান থেকে আগে নিতে হবে। তো
গাইস আমার জন্য আপনারা সবাই, আবারও আপনাদেরকে দোয়া চাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার এই ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সবার ভালোবাসা, সবার দোয়াই আসলে আমার খুবই দরকার অবশ্য, কারণ নতুন চ্যানেল কীভাবে কী করবো খুব একটা এই সম্বন্ধে আমার ধারণাও নেই, আইডিয়াও নেই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে। আর আমার কথা মধ্যে যদি কোনো ভুল হয় বা বিভিন্ন আটকে যাচ্ছে, আপনারা বুঝতেই পারতেছেন, কারণ আমি নতুন ব্লগ করতেছি, এর আগে কখনো এরকম ট্রাই করা হয়নি। সো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এবং আমার নেক্সট শেরপুর ভ্লগ ইনশাল্লাহ আমি শুক্রবার ফজরের নামাজ পড়ে রওনা দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সেই ব্লগটা আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।